আসসালামু আলাইকুম। আসলে আমরা তো বাংলাদেশে প্রাকৃতিক দুর্যোগ দেখতে দেখতে অনেকটা অভ্যস্ত, অনেকবার দেখেছি। এখানে আসার পর প্রথমবারের মতো তুষারপাতের ঝড় দেখলাম, যা অনেক ভয়ঙ্কর। দেখতে হয়তো অনেক সুন্দর লাগে, কিন্তু স্বাভাবিক চলাফেরার জন্য অতটা মধুর না যতটা আমরা ছবি ভিডিও এসবে দেখে বলি ওয়াও কত সুন্দর। অ্যাকচুয়ালি তেমনটা না। শুরুটা সুন্দর হলেও শেষটা একটু কষ্টসাধ্য হয়ে যায় স্বাভাবিক চলাফেরার জন্য। বাকিটা সুন্দর লাগে। এই যে তুফানের পরের দৃশ্য, এটা হলো এখানে তুফান হয়েছিল, এটা তুফানের পরের দৃশ্য। গাড়ি ঘরবাড়ি সব বরফে ডোবা ছিল। হ্যাঁ, দেখতে হয়তো অনেক সুন্দর লাগছে, আমারও অনেক সুন্দর লাগছিল, কারণ আমার সব কিছু প্রথম বাট কোথাও বের হওয়া যায় না, এটা একটা সমস্যা। এত বেশি স্নো হলে বের হতে একটু কষ্ট হয়ে যায়, রোডে একটু রিস্ক হয়ে যায়, স্লিপারি হয়ে যায়। এটাই হলো বরফের সৌন্দর্যের পেছনের কাহিনী, যেটা আমরা বাংলাদেশ থেকে বলি ওয়াও কি সুন্দর।